ভিডিওটা থেকে কয় লাখ টাকা ইনকাম করছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ভিডিওর দিকে লক্ষ্য করুন। এই ভিডিওটা ফেসবুকে 39 মিলিয়ন ভিউজ হয়েছে। ফেসবুকে ইতিহাস সৃষ্টি করেছে এই ভিডিওটা, এবং সব থেকে অবাক করা বিষয় হচ্ছে এই ভিডিওটা আমার আব্বা নিজের পেজে আপলোড দিয়েছে। তিনি এই ভিডিওটা শ্যুট করছেন এবং আপলোড দেওয়ার সাথে সাথে এই ভিডিওটার গতি একদম রেলের মতো গতিতে ছুটে চলেছে, এবং মাত্র 3 দিনে এই ভিডিওটা 39 মিলিয়ন মানে 3,90,00,000 মানুষ এই ভিডিওটা দেখে ফেলেছে। তো এই ভিডিওটা ভাইরাল হওয়ার পেছনে রহস্যটা কি, এবং ফেসবুকে একটা ভিডিওকে কিভাবে আপনারাও ভাইরাল করতে পারবেন, আমার বাবা আমার সঙ্গে আছে, তিনি আসবেন এবং তার কাছ থেকে এই ভিডিওটার পেছনের গল্পটা রহস্যটা আপনাদেরকে জানাবো। তো আমাদের সঙ্গেই থাকুন। আজকে আপনার থেকে দর্শকরা আপনার ইতিহাস সৃষ্টি করা ভিডিওর গল্পটা শুনতে চায়। কিভাবে আপনি এটা শ্যুট করলেন, কিভাবে এটা মানে ঝড়ের গতিতে ভাইরাল হয়ে গেল, রহস্যটা কি আমাদেরকে জানাবেন। একটু বসেন। তো আব্বা, ঘটনাটা কি হয়েছে বলেন তো একবার শুরুর থেকে, মানে রেল কখন আসলো আর রিক্সায় বা কখন আটকে গেল? আসলে আমি একটা কাজে রেল লাইনে ওখানে গেছি, যে দেখি যে ওই পাশে থেকে মানে রেল হুইসেল দিচ্ছে, হর্ন দিচ্ছে, পোয়া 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 করছে। আর এর মধ্যে দিয়ে 2-3 জন প্রথমে ওই রিক্সা টানাটানি করছে, মানে রিক্সার চাকাটা যে রেলের যে রেল লাইনের ফাঁক থাকে না, ওই ফাঁকের মধ্যে ঢুকে গেছে। যখন বেশি টানাটানি করছে তখন ওটা বাঁকে গেছে, ইয়েটা রিংটা বাঁকে গেছে, তখন মুখে আর মানে তুলে পারিচ্ছে না। এর মধ্যে মানে যখন একটা রেল কাছে আসছে তখন সবাই দৌড় মারছে, ও একাই আছে বারবার। কিন্তু আমি খালি বলেছি, ভিডিও অন করছে, আমি তো করছি এমন একটা দুর্ঘটনা যে তখন কিন্তু ক্যামেরা অন করার মতো কোনো পরিস্থিতি নাই। হঠাৎ করে আমার মাথার মধ্যে আসছে, কারণ ওই পাগলার মতন করছে রিক্সাওয়ালা। আমার মনে হয় গরিব শরীফ মানুষ, হয়তো একটাই রিক্সা, যাকে উদ্ধার করার জন্য পাগল হয়ে গেছে। ওই জন্য আমি ক্যামেরা মারিচ্ছি আর করছি যে ভাই আপনি সরেন, ভাই সরেন, ভাই আপনি সরেন, ভাই সবাই কিন্তু করছে, কিন্তু সরিচ্ছে না। এরই মধ্যে আসে ওই ট্রেনটা একবার ঢাস করে মারে দিল। আস্তে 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 রেল থামে গেল। এখন ড্রাইভার ব্রেক করলো না, ওই সামনে ওটা বাজে যে আস্তে আস্তে থামে গেল। মানুষ তো আতঙ্ক হয়ে গেছে, কেউ করছে নামো নামো, কেউ লাভ মারিচ্ছে নামিচ্ছে, কেউ দেখিচ্ছে, আর সামনের দিকে সবাই ছুটে গেছে। মানে সবাই তো ওই পরিস্থিতি দেখছে। হ্যাঁ, সেটাই আমরা ভিডিওতে দেখতে পারছি। মানে ভিডিওটা কিন্তু প্রথম আমি দেখছি তখন ফার্স্টে দেখছি 90,000 ভিউজ। আব্বা আমাকে দেখাইছে, মানে 1 ঘন্টা আগে আপলোড করছে, 90,000 ভিউজ আছে এইরকম। তো আমি তখন দেখে বলছিলাম কি ব্যাপার, এই ভিডিওটা মানুষ দেখিচ্ছে এত, আচ্ছা বেশি হলে 2-3 লাখ হতে পারে। কিন্তু আমি পরে বুঝতে পারলাম আসলে ঘটনাটা মানে একটা হলিউড সিনেমাকেও ফেল করাবে এমন ঘটনা। মানে একদিকে ওই রিক্সাওয়ালার অসহায়ত্ব, আর অন্যদিকে মানে রেলের কি হবে, রেলও তো বড় ধরনের একটা দুর্ঘটনা হতে পারতো। এবং এমনভাবে ভিডিওতে সিনারি এসেছে যে মনে হয় সামনে দুর্ঘটনাটা ঘটেই গেছে। তো এমন একটা মানে দৃশ্যটা, তো সেটা তো 39 মিলিয়ন হবেই, এইরকম একটাই ভিডিও। তো আমি যেটা বলতে চাচ্ছি ফার্স্টে আপনাকে, যে আপনার ভিডিওর কমেন্ট বক্সে যে বিষয়টা নিয়ে মাতামাতি হয়েছে, যে আরে দেখো রিক্সাওয়ালাকে সাহায্য করা ছাড়া ও ভিডিও করছে, এরকম আপনাকে দোষ দিচ্ছে। তো এই বিষয়টা ক্লিয়ার করতে চাই যে আপনার কি সাহায্য করার অপশন ছিল নাকি ওই রিক্সাওয়ালাকে? না না, সাহায্য করার মতো তো কোনো কিছুই ছিল না। আমি তো মানে এই রেলের যে সামনের বগিটা, যে ইঞ্জিন বগিটা সামনের,
ওটা তো দেখা যাচ্ছে, চলে যাচ্ছে। আমি রেলের দিকে ক্যামেরা ধরছি না, কারণ যে দুর্ঘটনা ঘটেছে তাও রিস্ক নিয়ে। ওখানে কিন্তু ভিডিও বা মোবাইল ধরার মতো কেউ ছিল না প্রথমে। কারণ কি, যে ওই রিক্সাতে যখন ধাক্কা লাগবে, হয় রিক্সা মানে বোমা বাষ্ট হয়ে যায়, ওই রকম তার রড টড যখন ছিটে যাবে, কারু গায়ে যদি লাগে সে মানুষ মারা যাবে। এই জন্যে মানুষ খালি দুই পাশে মানুষ ছিল, এলে ভয়তে দৌড়াদৌড়ি করছে, ওই কে ক্যামেরা মারবে আর কে রিক্সা ধরবে। ওই রেলটা যদি ওই রিক্সার রটের উপর যায়, ডিসপ্লেস হয়ে যায় রেল লাইন থেকে, তখন তো রেলের যে পেছনের বগিগুলো, সে বগিগুলো কোন দিকে যাবে এটা কেউ তো জানে না। কিন্তু আমি কিন্তু ওটা কী যেন আল্লাহ একটা সাহস দিয়েছিল, ওই সাহসে আমি তবু ওই একটা রেল লাইনের কাছে, মানে আমার সামনে দিয়ে যাচ্ছে, ওখানে আমি ক্যামেরা ধরে আসলাম। তো দর্শকরা আমরা কিন্তু বুঝতে পারলাম যে আমার আব্বা কি করছে, মানে রিক্সাটাকে হেল্প করার, তার রিক্সাকে মানে বের করে দেওয়া, হেল্প করার তার কোনো সুযোগ ছিল না। কারণ সে মাত্র 15-20 সেকেন্ডের মধ্যে রেল চলে আসবে, তখন কিন্তু তার জীবনও ঝুঁকিতে। তবে আমার একটা আশা, কারণ আমার এই ভিডিওতে কিন্তু ওই রিক্সার কিন্তু নাম্বার আছে, রিক্সাতে নাম্বার আছে, ওই রিক্সার মালিকের অবশ্যই নাম্বার এবং মালিকের ছবিও দেখা গেছে। ওই রিক্সার নাম্বারটা নিব এবং আমি ফোন দিব দিয়ে অবশ্যই তাই আবার জানে রিক্সাওয়ালার আসলে বাসা কোথায়, যে রিক্সার ড্রাইভার ছিল তার বাসা কোথায়, সেখানে যাব এবং তার মুখ থেকে আমার শোনার সবচেয়ে আগ্রহ ইনশাআল্লাহ। এবং এখন গল্প করি একটু দেশের মধ্যে যে পরিস্থিতি তৈরি হয়েছে আপনার এই ঘটনাটা নিয়ে। কারণ আমার তো মনে হয় যে বাংলার মানে ইতিহাসে ওয়ান অফ দ্য ফেসবুকে টপ ভিডিও এটা চলে গেছে, মানে 3,90,00,000 মানুষ দেখে ফেলছে 16 কোটির মধ্যে। মানে এখানেই দেখতে হবে বিষয়টা। ফেসবুক দেখছেন কিভাবে একটা ভিডিও রিস্কে এত বেড়ে দেয়, মানে ওরা ছোট ক্রিয়েটর আর বড় ক্রিয়েটর দেখে না, ওরা দেখে ভিডিওটা কেমন, ভিডিওটা জোস হলে ওরা ভিউসও জোস দিয়ে দেয়, আর ভিডিওটা খারাপ হলে যতই বড় ক্রিয়েটর হোক ভিউসও ডাউন করে দেয়। তো আরেকটা কথা আব্বা, আপনার এই ভিডিও অনেক পেজ দেখলাম ওদের ভিডিওতে আপলোড করছে একদম কপি করে। আবার আজকে দেখলাম 71 টিভি ইউটিউব চ্যানেলে আপনার ভিডিওটা হুবহুব কপি করে শুধু ওদের থাম্বনেল বানিয়ে আপলোড করছে। তো মানে এটা নিয়ে আপনি কি বলবেন? আসলে এটা হচ্ছে কি, যে আমার এই ভিডিওটা অন্তত পক্ষে, এই ভিডিও যেহেতু একটা দুর্ঘটনা, আর দুর্ঘটনাতে একটা শিক্ষণীয় ব্যাপার স্যাপার আছে, এটা আমি বাদী হব না, বা কোনো আমার পক্ষ থেকে কোনো টেলেম আমি দেব না। এই ধরনের ভিডিও যত ভাইরাল করে দিবে তত মানুষ সচেতন হবে। তো আব্বা কথা হচ্ছে যে সবার একই প্রশ্ন, ভিডিওটা থেকে কয় লাখ টাকা ইনকাম করছে? আসলে এটা তো আমার সাথে যারা দেখা করছে বা মেসেঞ্জারে তারা মানে করছে, বলছে যে ভাই কয় লাখ টাকা আসলো, কত টাকা আসলো। আসলে আমি এই ভিডিও ছাড়ার আগে, আপলোড করার আগে আমার ফলোয়ার ছিল হচ্ছে 6K, আর ওয়াচ টাইম ছিল 45,000 মিনিট, হওয়া লাগবে 60,000 মিনিট, ছিল 45,000 মিনিট। আর এই ভিডিও দেওয়ার পরে ভাইরাল হওয়ার পরে আমার ওয়াচ টাইম সব কিছু ওকে হয়ে গেছে। গত রাতে আমি অ্যাপ্লাই করছি, এখন তারাও একটা মেসেজে জানাচ্ছে যে 2 সপ্তাহের মধ্যে আর একটা ভালো মন্দ একটা রেজাল্ট তারা দিবে। তা আপনারা দোয়া করবেন আমার একটা ভালো যাতে রেজাল্ট হয়, অর্থাৎ মনিটাইজেশন হয়। আমার নিয়ত কি জানেন? আমার নিয়ত হচ্ছে যে এই ভিডিও ভাইরাল হওয়ার কারণে আমার ভেতরে একটা জিনিস চেঞ্জ হচ্ছে, যে মনে হচ্ছে আমি সংসার টংসার সব ছেড়ে দিয়ে দেশ বিদেশে ঘুরি, আর এই ভিডিওগুলো, রিয়েল ভিডিওগুলো তৈরি করি এবং সারা দুনিয়ার মানুষের কাছে তা ছড়িয়ে দিই।